হাই ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ড্যান্স অ্যান্ড ক্যারে তোমাদের সবাইকে স্বাগত। আমি এর আগে একটা আমব্রেলা সানস্ক্রিনের রিভিউ দেখে করেছিলাম, যদি তোমরা কেউ না দেখে থাকো তো প্লিজ গিয়ে চেক করো। আর সেখানে আমি বলে দিয়েছিলাম যে আমি এটার একটা পার্ট 2 করবো, আর সেই ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো বলে আমি পার্ট 2 দেখাতে পারিনি, আর একটা প্রোডাক্টের রিভিউ দেখাতে পারিনি। তো আজ আমি সেই প্রোডাক্টটার রিভিউ দেখাবো। আর এই সেই প্রোডাক্ট কেয়ার শেড আমব্রেলা সানস্ক্রিন SPF 25 UVA and UVB double protection PA++, সানস্ক্রিন পাউডার বেস সোয়েট রেসিস্ট্যান্ট ফর্মুলা। এটা সোয়েট রেসিস্ট্যান্ট ফর্মুলা মানে তোমার যদি সোয়েট হয় বা ঘাম আসে তো এটা খানিকক্ষণ স্কিনকে সোয়েটের হাত থেকে প্রোটেকশন করবে, বাট পুরোপুরি না, কারণ এটা সোয়েট প্রুফ বলছে না। তো এটা হচ্ছে ক্লেম, আর এটা SPF 25। তো তোমরা যদি অনেক বেশি রোদে যাও আর সারা দিন বাইরে থাকো তো প্লিজ এইটা না লাগিয়ে যাওয়াটাই বেটার। যদি তোমরা হালকা একটু রোদে যাচ্ছ বা হালকা কোথাও যাবে এবং ঘরে চলে আসবে তাহলে তোমরা এটা লাগিয়ে যেতে পারো, কারণ এটা হালকা প্রোটেকশন দেয়, কারণ SPF 25 বলছে। এটা হালকা টোন, যেটা ইয়েলো টাইপের পাউডারটা, আর এটা স্কিনে যখন অ্যাপ্লাই করা হয় তখন স্কিনে একটা ইয়েলো টোন দেয়, আর এটা লাইট কভারেজও দেয়। তো আমার হালকা অ্যালোভেরা জেল দিয়ে ময়শ্চারাইজার বা কিছু লাগিয়ে এই পাউডারটা লাগালে ভীষণ স্কিনটা খুব সুন্দর দেখায়। আর আমার তো কম্বিনেশন স্কিন, তো আমি বিশেষ করে যখন মেকআপ করি ফাউন্ডেশন অ্যাপ্লাই করি তো আমার খানিকক্ষণ পর প্রচণ্ড সোয়েট হয়, তার জন্য আমি বেকিংয়ের জন্য সোয়েটটাকে আটকাবার জন্য বেকিংয়ের কাজে এই সমস্ত কাজে আমি কেয়ার শেডের পাউডারটাকে ইউজ করি। তো এটার প্রাইস হচ্ছে 170 রুপিস। যদি তোমরা কোনো লোকাল মার্কেটে যাও তো 150 বা 160-তে পেয়ে যেতে পারো। এখানে যেটা বলা হয়েছে এটা 50 গ্রাম রয়েছে। এটার মধ্যে যা যা লেখা আছে কী দিয়ে তৈরি, ইনগ্রিডিয়েন্টস রয়েছে স্যান্ডেলউড, ডার্ক টিন সল্ট, অক্সাইড কালার, তাই সেটাও লেখা আছে। ক্যান বি ইউজ থ্রু আউট দ্য ডে, স্প্রিঙ্কেল অন face and neck and hands 5 minutes before stepping out the sun। এটা তুমি সারাদিনে যখন তখন ইউজ করতে পারো, কিন্তু যখন বাইরে বেরোবে রোদে যাবে ফেস নেকে ভালো করে অ্যাপ্লাই করার পর 5 মিনিট পর বাইরে বেরোতে বলছে। তো এটা অল স্কিন টাইপ, আর আজ পর্যন্ত আমি এটা ব্যবহার করে কোনো খারাপ রেজাল্ট পাইনি। আমি এটা ব্যবহার করে ভীষণ হ্যাপি আছি এবং আমি এটার ভালো রেজাল্টও পেয়েছি গাইজ। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে যদি কেউ এটা ভাবছো কিনবে তো কিনতে পারো। আর আমি তো SPF 25 ইউজ করেছি, হয়তো এর SPF 40 যাই হোক অনেক আছে, তোমরা সেটা যার যেরকম রোদে থাকো সেই অনুযায়ী সে সেটা কিনতে পারে। তো এটা ছিল SPF 25-এর রিভিউ। এটা স্কিনে খুব ভালো করে ব্লেন্ড হয়ে যায়, আর এটা স্কিনটাকে ভীষণ সুন্দরও দেখায়। তো ফ্রেন্ডস, যদি তোমরা কেউ এটা নিবো ভাবছো তো এটা নিতে পারো নির্দ্বিধায়। তো এটা ছিল আমার রিভিউ আর ডেমো এর শর্ট ভিডিও। আমাদের এই ভিডিওটা কোনোভাবে ভালো লেগে থাকে তো প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এই ভিডিওটাকে লাইক করে দাও, আর শেয়ার কমেন্ট করতে প্লিজ ভুলো না গাইজ। থ্যাংকস টু ওয়াচিং মাই ভিডিও।